রাশিয়ার পূর্ব প্রান্তের দুর্গম কামচাটকা উপদ্বীপ যেন পরিণত হয়েছে এক ভয়াবহ বরফের কারাগারে। গত ১৩০ বছরের মধ্যে সর্বোচ্চ তুষারপাত রেকর্ড হয়েছে এই অঞ্চলে। লাগাতার তুষার ঝড়ে শহর, জনপদ ও পাহাড়ি এলাকা যেন ঘন বরফে ঢেকে গিয়ে পুরো কামচাটকাকে অচল করে দিয়েছে। স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত, যোগাযোগ বিচ্ছিন্ন, আতঙ্কের দিন কাটাচ্ছেন হাজারো বাসিন্দা। স্থানীয় প্রশাসনের তথ্যমতে কামচাটকার বিভিন্ন এলাকায় ১০ থেকে ৪০ ফুট পর্যন্ত বরফ জমেছে। কোনো কোনো জায়গায় বহুতল ভবনের ৪ তলা পর্যন্ত বরফে চাপা পড়ে গেছে। অতিরিক্ত বরফের ভারে ভবনের ছাদ ধসে পড়ছে, ঘটছে তুষার ধস। এসব দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাও ঘটেছে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। পরিস্থিতির ভয়াবহতা বাড়তে থাকায় গত ১৫ জানুয়ারি কামচাটকার প্রশাসনিক কেন্দ্র পেত্রোপাভলোভস্ক কামচাটস্কিতে জরুরি অবস্থা ঘোষণা করেন মেয়র ইয়েভগেনি বেলিয়ায়েভ। তিনি জানান, সময়মতো ভবনের ছাদ থেকে বরফ পরিষ্কার না করায় বিপদ আরও বেড়েছে। অনেক এলাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে বরফের পুরু স্তরের কারণে। প্রচণ্ড তুষারপাতের ফলে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। বাতিল করা হয়েছে বহু অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট। বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। স্কুল, অফিস ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রশাসনের নির্দেশে বাসিন্দাদের ঘরের বাইরে না বেরোতে বলা হয়েছে। অনেকেই বাধ্য হয়ে দূর থেকে কাজ করছেন। বরফে ঢাকা সড়কের কারণে পণ্য সরবরাহ ভেঙে পড়েছে। দোকানগুলোতে দেখা দিয়েছে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর সংকট। বহু এলাকায় রুটি, দুধ, ডিমের মতো জরুরি পণ্য দ্রুত ফুরিয়ে যাচ্ছে, বাড়ছে উদ্বেগ। আবহাওয়াবিদরা জানিয়েছেন, ওখোৎস্ক সাগরে একাধিক শক্তিশালী নিম্নচাপ সৃষ্টি হওয়ায় প্রবল বাতাসের সঙ্গে টানা তুষারপাত অব্যাহত রয়েছে। এই দুর্যোগ আরও কয়েকদিন স্থায়ী হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তীব্র শীত ও সক্রিয় আগ্নেয়গিরির জন্য পরিচিত কামচাটকা অঞ্চল অতীতেও কঠিন আবহাওয়ার মুখোমুখি হয়েছে। তবে এবারের তুষারপাত সব রেকর্ড ছাপিয়ে গেছে। স্থানীয় বাসিন্দারা একে আখ্যা দিচ্ছেন তুষার বিপর্যয়, যা তাদের জীবনে দেখা সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। সাবা খান, নাগরিক প্রতিদিন।